নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ইন্ডিয়ান হোমমেড কিচেনে। আপনাদের জন্য আমি আজকে আরও একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমি আপনাদের জন্য হ্যাচারি মুরগির মাংস রান্না নিয়ে উপস্থিত হয়েছি। তো এই মুরগি মূলত সব জায়গায় পাওয়া যায় না, তাই আপনাদের আমি প্রথম থেকে আপনাদের পুরো প্রসেসটা দেখাচ্ছি। এই মুরগি কীভাবে রান্না করতে হয় এবং এর টেস্ট কীভাবে হয় আপনাদের পুরো ভিডিওতে আমি জানাবো। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এই মুরগিটি ওজনে প্রায় 4-5 কেজি করেও হয় এবং এর থেকেও বেশি হয়, এবং এটা খুব শক্ত মুরগি, দেশি মুরগির থেকেও খুব শক্ত হয় এই মুরগিটা। ভিডিওটা বেশি বড় করব না, কেননা বড় ভিডিও করলে অনেকে দেখতে পছন্দ করে না। তো সেই জন্য যেটা একটু একটু করে আমি পুরো পার্টটা দেখাবো। তো এখানে মাংসটা কাটিং করছে, তো এই কাটিংটা হয়ে যাওয়ার পরে বাকি প্রসেসগুলো আমি আপনাদের দেখাবো। আমাদের এখানে ব্রয়লার মুরগির কেজি হচ্ছে 210 টাকা, এবং এই মাংসটি নিয়েছে, এটা হ্যাচারি মুরগি, এই মাংসটা নিয়েছে 230 টাকা। এখানে আমি 1 কেজি 500 গ্রাম মাংস নিয়ে এসেছি। মাংসটাতে নুন আর হলুদ দিব, আর কিছু দিব না, কেননা নুন আর হলুদ মাখিয়ে রাখলে এটা থেকে একটা জল বেরিয়ে আসে, ওটাতে আর আমি কিছু দিব না। এখানে ভালো করে মাখিয়ে আমি এটাকে ঢাকিয়ে রেখে দিব। মাংস রান্না করার জন্য যে সকল জিনিসগুলো লাগবে আমি সবগুলো বের করে নিয়ে চলে এসেছি, এবং আমার কাটা হয়ে গেছে এগুলো। প্রথমে আমি আলুটা ভেজে নিব। আলু ভাজার জন্য আমি এখানে 50 গ্রাম মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিব। আমি এখানে প্রায় 700 গ্রাম মতো আলু নিয়েছি। আমি এখানে আলুগুলোকে 10 মিনিটের জন্য ভাজবো। আলুগুলো লাল হয়ে গেলে এবং তারপরে আমি আলুগুলোকে তুলে নেব। দশ মিনিট হয়ে গেছে এবং আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি সেই তেলের সঙ্গে 50 গ্রাম মতো তেল দিয়ে দিব মাংসটি রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে চিনি দিয়ে দিব হালকা, এবং তারপরে গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। তারপরে এক একটা করে পেঁয়াজ দিয়ে দিব। প্রথমে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিব। আমি এখানে প্রায় 300 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি মাংসটি রান্না করার জন্য, এবং এর সঙ্গে একই সঙ্গে কাঁচা লঙ্কাটা ফেলে দিব এবং তেজপাতাটা দিয়ে দিব। আমি এখানে 8-10টা কাঁচা লঙ্কা কাটা দিয়েছি এবং 3-4টা তেজপাতা এখানে দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা যেটা দিয়েছি, এবং এটাকে প্রায় 5 মিনিট মতো আমি ভাজবো। তারপরে এক একটা করে মশলা এখানে অ্যাড করব। পেঁয়াজগুলো 5 মিনিট মতো ভাজার পরে পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে। এবার আমি এখানে প্রথমে রসুনটা দিব। এখানে আমি প্রায় 75 গ্রাম মতো রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। রসুনটা হয়ে গেলে এরপর আমি আদা বাটাটা অ্যাড করব এখানে। যে সকল নতুন ভিউয়ার্সরা আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে সব ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা আগে থেকে পেয়ে যান। এবং সবাইকে অনুরোধ করব আপনাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা এবং কমেন্টে জানাতে, এবং আপনাদের যদি কোনো রেসিপি যদি দেখার ইচ্ছা থাকে তো সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু অল্প মতো নুন দিয়ে দিব। প্রথমে মাংসতে নুন দেওয়া আছে, তাই বেশি নুন দিব না, তো নুনটা আপনাদের পরিমাণ মতো দিবেন। মশলাটা ভাজা হয়ে গেলে এক একটা করে হলুদ গুঁড়োটা প্রথমে দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে নেওয়ার পর আমি এখানে লঙ্কা গুঁড়োটা দিব। লঙ্কা গুঁড়োটা এটা আমার মানে ঘরে পেছানো লঙ্কা, তো তার জন্য এর কালারটা একটু বেশি হবে, তার জন্য এখানে আমি অল্প করে লঙ্কা দিব। মশলা ভাজার জন্য আমি এখানে হালকা একটু জল দিয়ে দিব, মশলাটাকে যাতে না ধরে যায় কড়ার মধ্যে। মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এখানে
মাংসটা নিয়ে দিয়ে দিব। ভালো করে একটু নাড়িয়ে দিব, নিচে যেন ধরে দেয়। এরপর একটি থালা নিয়ে আমি একটু ঢাকিয়ে দিব। তারপর একটু মাংস থেকে জল বেরানো শুরু হলে আমি আবার ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দেওয়ার পরে আমি মাংসটিতে আরেকবার থালাটা ঢাকনা দিয়ে দেবো, যাতে জলটা তাড়াতাড়ি বেরিয়ে আসে। তো মাংস থেকে জল বেরানো শুরু হয়ে গেছে। তো এরপর আমি এখানে আরেকটু কষাবো এবং এরপরে ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিব। এরপর আলুটা দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি এখানে টক দইটা যেটা রেখেছিলাম এই কষানোর সময়, এটা 200 গ্রাম টক দই নিয়েছি, বাড়ির টক দই ছিল। তো সেটা আমি মাংসের উপরে দিয়ে দিব। টক দইটা দিয়ে দেওয়ার পরে আরও কিছুটা জল বেরিয়ে এসছে এবং এই জলটা ভালো করে কষিয়ে নিব। জলটা কষানো হয়ে গেলে, এখানে কষানো হয়ে গেছে, এরপর আমি সেদ্ধ করার জন্য জল পরিমাণ মতো আপনাদের যার যেরকম এরপর আমি দরকার সেইভাবে পরিমাণ মতো জলটা দিয়ে দিব। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি এবং প্রেসার কুকারে এখানে একটি গরম মশলা গুঁড়ো শুধু দিয়েছি, গোটা গরম মশলা গুঁড়ো, আর কিছু আমি দিইনি। এবারে প্রেসার কুকারটা আমি লক করে দিব এবং উনানে আমি এটা বসিয়েছি। এখানে প্রেসার কুকারটা উনুনের মধ্যে বসিয়েছিলাম, উনুনটা বড় ছিল, সেই জন্য আমি বাড়িতে থাকা পুরনো রড দুটো ওপরে দিয়ে দিয়েছি এবং রডের ওপরে প্রেসার কুকারটা সুন্দর বেশ ভালোভাবে বসিয়ে দিয়েছি। মাংসটা সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে আমি 5টা সিটি পর্যন্ত ওয়েট করেছি। এখানে 5টা সিটি হয়ে গেছে এবং আমি এখানে নামিয়ে নিয়ে এসেছি প্রেসার কুকারটাকে এবং এখানে ভেতরে থাকা বাষ্পটা আমি খুন্তিটা দিয়ে বের করে দিয়েছি। তো ভিউয়ার্সরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করবেন আগে থেকে নতুন ভিডিওটি পাওয়ার জন্য। থ্যাংক ইউ ভিডিওটি দেখার জন্য।